কটা ঠাকুর দেখবি? অনেকগুলো দেখবি। আমার পিরিয়ড মিস হওয়ার কতদিন পরে আমি টেস্ট করেছি। পাটা দেখলেই করো অযোধ্যা, পাটা দেখি পাটা। তো সেই সময় আমাকে ডক্টর হার্টবিটটা শুনিয়েছিল। মা দুর্গা ঠিক এই ওষুধটাকে বধ করে মহড়াটা শুরু হয়েছিল। পিরিয়ড একটু ডিলে হয়ে যেত, তো আমি একটা পেগা নিউজ কিনেই রাখতাম বাড়িতে সবসময়। আমার এই মেয়েটা হচ্ছে প্রত্যেক বছর মহালয়া শোনে আমার সাথে। আজকে রাত পোহালি মহালয়া, আজকে 1 অক্টোবর পড়ে গেল, আগামীকাল 2 অক্টোবর। আর এবারে আমাদের একদম বাড়ির সামনেই দুর্গাপুজোটা হচ্ছে। এই মহালয় পড়া মানেই দুর্গাপুজোর দিন গোনা শুরু একেবারে। কিন্তু এই যে আস্তে আস্তে এটাই আনন্দ। তো অফিস যাওয়ার জন্য একদম বেরিয়ে পড়লাম, বারাসাত স্টেশনে আছে এই মুহূর্তে। তো তোমরা আগের দিনের ভিডিওতে আমি বাইক চালানোর সময় তোমরা বারবার বলছিলে যে বাইক চালাতে চালাতে কোনো ভিডিও কিছু করো না। এক্সট্রিমলি সরি। এন্ড এই যে কনসার্নটা তোমাদের তরফ থেকে, এটা সব থেকে ভালো লাগে। ইনফ্যাক্ট তোমরা প্রিয়মকে পর্যন্ত সাজেশনটা দিচ্ছ যে এটাই, যে বাইরের খাবারটা যতটা কম খাওয়া যায়। দ্যাটস হোয়াট, এটা ফ্যামিলি আমরা বলি। তো আমাদের শিয়ালদা স্টেশনের বাইরে এই একটা বড় আর খাবারের হাব পুরো খুলে গেছে। এখানে প্রভুজি থেকে শুরু করে ডাঙ্গল ব্রাউন বেকারি, লাপিনোস পিজা, ওয়াও চায়না, ওয়াও মোমো, ওয়াও চিকেন, প্লাস এখানে রোল বাইটের দোকান আছে। গুড আফটারনুন। তো এখন 2:30 বাজে। তো আমার এখন চান হয়ে গেছে, যেহেতু আজকে মঙ্গলবার, হনুমান চালিসাটা পড়বো, তারপর খেতে বসবো। সেটা মা আজকে সব পর্দাগুলো ধুয়ে দিয়েছে, তাই জন্য ঘরটা এখন বড় বড় লাগছে, সব জিনিসপত্রগুলো এই পাট ওপাট হয়ে গেছে। তো এখানে প্রচুর গোপাল আছে, অ্যাকচুয়ালি দিদারও গোপাল আছে, মারও গোপাল আছে, সবাই এখানে একসাথে। আর এই ছোট গোপালটা হচ্ছে মারই গোপাল, বাট আমি এটা বারাসাতে নিয়ে গেছিলাম। তো আমি এখানে চলে এসেছি বলে ছোটটাকেও নিয়ে চলে এসেছি আমার সাথে। আমার জন্য দুপুরে লাঞ্চ হয়েছে ওলের তরকারি, এটা আমার খুব ফেভারিট। তার সাথে পরোটা করে দিচ্ছে বর্ষা এখানে। আর এখানে আছে হচ্ছে বর্ষার মার হচ্ছে কিনুয়ার খিচুড়ি, এটা ঠিক পোলাও টাইপের করে, খিচুড়ি ঠিক পুরো পুরো ঝরঝরে পোলাও হয়। এখন বিকেল 5:15 বাজে, শিয়ালদা স্টেশনে এখন আমি আছি। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, যখন স্কুল লাইফে পড়তাম তখন লাস্ট যে স্কুলটা হতো, মানে লাস্ট ক্লাস হতো, তখন মনে হতো যে না আজকে শেষ দিন বাবা, এবার একটু বাড়িতে গুছিয়ে গুছিয়ে পড়াশোনা বন্ধ থাকবে, এবার ফুল আনন্দ। এটা এখন যে হয় না তা হয় না, তবে এখন দায়িত্বটা একটু বেড়ে গেছে অফিসে। তুই আগে এখানে ওঠ দেখি, নামতে পারবি? এবার নাম দেখি। এই তো নামতে পারছিস তো তুই। সামনে দুর্গাপুজো আসছে জানিস? হ্যাঁ বলছি, দুর্গাপুজো কি কি করবি তুই? আর কি করবি? আর কিছু করবি না? ঠাকুর দেখবি না? কটা ঠাকুর দেখবি? কটা ঠাকুর দেখবি? অনেকগুলো দেখবি। মা অবশ্যই দেখবি। তোর নাম কি? হ্যাঁ জোরে বল, জোরে বল। কি বলছিস? প্রদীপ। ওটা তো আমার নাম। প্রদীপ নামটা তো আমার নাম। তো এখন সন্ধ্যে 6:30 বাজে। তো একটু দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছিলাম। তো যাই হোক, এখন উঠে আমি এখন চাটা করতে বসিয়েছি, কারণ চা খাবো আমি, মা আর দিদা। ঢাকা দিয়ে রাখলে না ভালো ফ্লেভারটা আসে চায়। তো তোমাদের সাথে আমার একটা জিনিস শেয়ার করা আছে, যেহেতু আমার এনটি স্ক্যান আর ডুয়াল মার্কার টেস্টটা হয়ে গেছে, তো যখন আমি এনটি স্ক্যান আর ডুয়াল মার্কার করতে গেছিলাম, তো সেই সময় আমাকে ডক্টর হার্টবিটটা শুনিয়েছিল, বেবির হার্টবিট। তো আমি নিজেই শুনেছিলাম, কিন্তু আমার খুব আনন্দ ছিল, মানে আমার সাথে আমার বোন আর মা গেছিল। তো বোনের খুব ইচ্ছা ছিল যে একটু ভেতরে ঢুকে বোনও শুনবে বা একটু রেকর্ড করার জন্য হার্টবিট। তো আমি অ্যাপোলো থেকে করেছিলাম। তো তার জন্য আমার ইচ্ছা আছে, মানে নেক্সট টাইম যখনই যাবো আমি একটু হলেও রেকর্ড করতে চাই, বা একটু হলেও ভিডিও করে রাখতে চাই, বা অনির্বাণকে শোনাতে চাই, বাড়ির সবাইকে একটু শোনাতে চাই। তো সেটা তো করতে পারিনি, কিন্তু আমি নিজে হয়তো আমাকে নিজে 2-3 বার শুনিয়েছেন ডক্টর, যখন আমি বলেছিলাম। তো ওনার বলে আপনাকে শোনাতে পারি, কিন্তু ফ্যামিলির লোককে কোনো অ্যালাউ করা যাবে না, ভেতরে ঢুকতেও অ্যালাউ নেই। তো রাত পোহালি হচ্ছে মহালয়া। মহালয়াটা শুভ না অশুভ সে ব্যাপারে আমি যাচ্ছি না। পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষ সূচনা শুরু হয়ে যায়। আমাদের মা দুর্গা ঠিক এই ওষুধটাকে বধ করে মহালয়াটা শুরু হয়েছিল, ঠিক তো? তো বুঝে কি প্ল্যান এবার বল? প্ল্যান বলতে হচ্ছে কবে অফিস যাচ্ছি, কবে কি রোববার সোমবার ভুলেই গেছি। আজকে 1 অক্টোবরের পরিবেশটা একদম অন্যরকম হয়ে যাচ্ছে। আমাদের বাড়ির সামনে প্যান্ডেল, প্লাস এখন গান টান সব বাজছে আমাদের এখানে। তো এখনো পর্যন্ত তো আমার অ্যানুয়ালি টেস্ট দেয়নি। তো ডক্টর নেক্সট অ্যাপয়েন্টমেন্ট আছে ওই কালী পুজোর আগে আগে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো এখন সন্ধ্যাবেলা খাবার স্যান্ডউইচ হচ্ছে, এখানে আলু পুর দিয়েছি জাস্ট, আর মেয়োনিজ দিয়ে করছি। এটা গ্রিল হোক, গ্রিল হলে বেশি টেস্ট লাগে। তো তোমরা অনেকেই বলছিলে যে প্রিয়ামদি বাইরের খাবার খেও না। সত্যি কথা বলতে আমি বাইরের খাবার একদমই খাই না। মা বোন বাড়িতে থাকলে চাউমিন, আর আমার চাউমিন খেতে খুব ভালো লাগছে,
কিন্তু চাউমিনটা হচ্ছে বাড়ির চাউমিনই খাচ্ছি, প্লাস ফ্রাইড রাইস হচ্ছে এক একদিন এক এক রকম, একদিন হচ্ছে চাইনিজ খেতে ইচ্ছা হচ্ছে, তো যেহেতু বাইরের চাইনিজ খেতে পারবো না, যেহেতু আজিনোমোটো দেওয়া থাকে, তার জন্য বোন বাড়িতে রসুন টসুন দিয়ে সব রকম চাইনিজ মানে ফ্রাইড রাইস করে দিচ্ছে, একদিন হচ্ছে ইন্ডিয়ান ফ্রাইড রাইস করে দিচ্ছে। তো ওই জন্য মা বললো যে আজকে এখন স্যান্ডউইচ খা, আলু টালু সব করে রেখে দিয়েছিল, আমি তাই বসিয়ে দিলাম। ডাক্তারের কাছে আমি বলেছিলাম যে আমি লিট্টিটা খুব খাই, তো লিট্টি খুব খাই বলতে সপ্তাহে একবার বা দুবার হয়, তো ডাক্তার বলছে লিট্টিটা হেলদি আছে, তুমি ফ্রাই খাচ্ছ সেটা কোনো ব্যাপারই না। ডাক্তার বলছে যেহেতু ওটা আটা আছে আর ভেতরে ছাতু থাকে, তো ডাক্তার বলেছিল যে ওটা খেতেই পারো। তো এখানে স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, আমরা মা একসাথে করে নিয়েছি, ঘরে গিয়ে এবার বসে খাবো। প্রত্যেক বছর দুর্গাপুজোতে আমরা বেহালার বাড়িতে যাই, ওখানে 7 দিন কাটিয়ে লক্ষ্মী পুজোর আগেই আমরা এখানে চলে আসি। এবারটা একটু ব্যতিক্রম হচ্ছে, এবারে আর আমরা বেহালার বাড়িতে যাওয়া হচ্ছে না আমাদের কাউরিরই। প্রিয়ান্ত বজবজ যাচ্ছে আমাকে ওই বজবজ, বেহালা আবার বারাসাত, এই 3টে জায়গায় আমাকে ঘোরাফেরা করতে হবে। কখনো বারাসাত থেকে দুর্গা প্যান্ডেল ওপেন করতে যাচ্ছি, কখনো প্রিয়ান্তর সাথে কোথাও বেরোচ্ছি, বা কখনো এখানে এসে মা বাবাকে নিয়ে তো কোথাও বেরোতে হবে। এই হচ্ছে আমার টোটাল প্ল্যানিংটা। তো তোমরা লাস্ট দুটো ভিডিওতে অনেকে জিজ্ঞেস করেছো যে আমার পিরিয়ড মিস হওয়ার কতদিন পরে আমি টেস্ট করেছি। তো আমি আগেই বলেছিলাম তোমাদের যে আমার যেহেতু পিসিওডি আছে, তো আমার এটা বরাবরই ছিল, যেটা ইরেগুলার পিরিয়ড হতো, বিয়ের আগেও হতো। বিয়ের আগে কিন্তু পিসিওডি ছিল না, বা পিসিওএস আমার ধরা পড়েনি তখনও। তো বিয়ের পর আমার পিসিওএস ধরা পড়েছিল, তারপরে ডাক্তারকে পরে আবার জানলাম যে পিসিওএস এর বোধহয় আবার পিসিওডি হয়ে গেছিল। আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি, প্রথমে বলেছিল ডাক্তার পিসিওএস ছিল, তারপরে আবার 2 বছর বাদে আবার তখন বললো যে পিসিওডি হয়েছে। যাই হোক, তো এটার একটাই সলিউশন, ডক্টর বলেছিল ওয়েট লুজ করাটা। আর যেহেতু আমার ইরেগুলার পিরিয়ড বিয়ের আগে হতো, বিয়ের পরেও হতো, কোনো দিন ডেট হতো না, মানে এমনও হতো, মানে বিয়ের আগে এরকমও প্রবলেম হয়েছে যে একটা মাস পুরো গ্যাপিং, মানে পুরো মানে যে মাসে পিরিয়ড হওয়ার কথা সেই মাসে পিরিয়ডই হয়নি, পরের মাসে আবার ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে আবার পিরিয়ড হয়েছে, এরকম। তো পিরিয়ডের প্রবলেম আমার বরাবরই ছিল। আমি বিয়ের পর থেকে যখনই পিরিয়ড একটু ডিলে হয়ে যেত, তো আমি একটা প্রেগানিউস কিনেই রাখতাম বাড়িতে সবসময়। তো আমার গাইনোকোলজিস্ট আমাকে একটা ওষুধও দিয়েছিল, মানে পিরিয়ডটা যেহেতু টাইমে টাইমে হওয়ার জন্য। তো সেই ওষুধটা আমি 1 বছর টানা খেয়েছিলাম। তারপর 2-3 মাস যখন গ্যাপ দিয়েছিলাম, সেই আবার 1 দিন 2 দিন করে লেট হয়ে যেত। তো যখন লেট হতো না, তখন আমি একটা করে প্রেগানিউস কিনে রাখতাম একটু টেস্ট করার জন্য। তো প্রথম 3-4 মাস আমি ওরকমভাবেই করেছিলাম। ওই করতে করতে হঠাৎ এবারে যখন মিস হয়েছে, তো 5 দিনের মাথায় কি যেন মনে হলো, 5 দিনের মাথায় এবার টেস্ট করলাম, তখন প্রেগানিউসে টেস্ট করেছি, তখনই দেখলাম এটা পজিটিভ। তো ভোর এখন 4:10। আমার এই মেয়েটা হচ্ছে প্রত্যেক বছর মহালয়া শোনে আমার সাথে, একটা বছরও মিস যায় না। মহালয়া শুনছো? মহালয়া কি শুনছো তুমি? এই মহালয়া শোনাটা আমি একটা বছরও মিস করিনি। আজ আমার বয়স 33 বছর, তবে থেকে আমার জ্ঞান হয়েছে, তবে থেকে বুঝতে শিখেছি, কোনো বছর আমি মিস করিনি। ইনফ্যাক্ট টিভিতে পর্যন্ত আগে দেখতাম, টিভিতে দেখাটা আমার হয়তো বেশ কয়েক বছর ধরে আমি কমিয়ে দিয়েছি টিভিতে দেখতে। আর ওই ময়লা আর ভালো লাগে না, যেটা DB7 যেটা হতো সেটা সব থেকে ভালো লাগতো। গভীর রাত থেকে আস্তে আস্তে ভোর হচ্ছে। তো যতদিন আমার এই বাড়ি দিদা বেঁচে ছিলেন, ততদিন আমি, মা, বাবা, ভাই আমরা কলকাতা থেকে এখানে আসতাম, দিদাকে নিয়ে, মনাকে নিয়ে গাড়ি করে ঠাকুর দেখতে পেতাম। আর দিদা চলে যাওয়ার পর থেকে আমরা পুজোর সময়টা সব ল্যান্ডর ভ্যান্ডর নিয়ে, লাগেজ ফাগেজ নিয়ে সব বেহালায় চলে যেতাম। বাট এবারটা একটু ব্যতিক্রম হয়ে যাচ্ছে যে আমরা এখানেই থাকছি, আর আমাকে বজবজ বারাসাত বেহালা দৌড়াতেই হবে। ভাবতে অবাক লাগছে, কয়েক মিনিটের মধ্যে ঠিক ভোর 5:50 বৃষ্টি নেমে পড়লো, আকাশটাও একদম পুরো মেঘে ভর্তি। তো আমরা আমাদের বারাসাতের পাইনের পুকুরের এখানে এসেছি, ভালোই ভিড় আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আপনি আগে পাটা দেখি করো, দাদা পাটা দেখি, পাটা দেখি। এবারে আপনারা বলবেন না, নম তুমি চিৎপতাম বলবে, ঠিক আছে? নম অপবিত্র পবিত্র বা। আমাদের এই পাইনের পুকুরে 3খানা ঘাট আছে। এই ঘাটে এক জায়গায় হচ্ছে, আর ঠিক ওই দিকটায় 4-1টা ঘাট আছে, ওখানে তর্পণ চলছে। প্লাস আমাদের সোজা দিকে তাকালে ওইদিকে আরেকটা ঘাটও আছে, ওখানেও তর্পণ চলছে। এই বাবা মা চলে যাওয়ার পর এই যে সাদা পোশাকটা আমার একদম ভালো লাগে না, যা চলে যায় সেই একমাত্র বুঝি। এটাই হচ্ছে ব্যাপার। মানুষের বাবা মা দীর্ঘায়ু হোক,
প্রত্যেকটা ছেলেমেয়ের এটাই চাইবো আমি। এই তর্পণ জিনিসটা আমি নিজের চোখে প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম মজাদার মাধ্যমে। এই যে পড়লো মহালয়, এরপরে একদম পুজোর মরশুম শুরু হয়ে গেছে, পড়তে পড়তে শেষ হয়ে যাবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। যারা ভিডিওটা দেখো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। টাটা, গুড বাই।